আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো একটি ফোনে হঠাৎ করে আমরা কিছুদিন ইউজ করার পর দেখা যায় শব্দ হচ্ছে না, শব্দ কমে গিয়েছে, স্পিকারে ঠিকমতো সাউন্ড আসতেছে না, আসলে খুব খারাপ আসছে, কার সঙ্গে কথা বললে গেলে ঠিকমতো বোঝা যাচ্ছে না। এই সমস্যার সমাধানের জন্য আমরা বাসায় বসে সাধারণত কী করতে পারি এইটা দেখাবো আপনাদেরকে। চলুন শুরু করা যাক। আমরা একটা ফোন নিয়েছি, যে ফোনটার সাউন্ডটা আসলেই ভালো না, খুব ঝামেলা করতেছে। চলুন আমরা সাউন্ডটা শুনি। শুনুন, একটা গান শুনি। এই যে একটা গান শুনতেছি, সাউন্ডটা শুনুন। এই সাউন্ডটা শোনার চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে সাউন্ড শুনতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে সাউন্ডটা শুনুন। মানে এমন পরিস্থিতিতে আমরা কি করতে পারি? আমরা সর্বপ্রথম এই যে এইখানটা দেখতে পাচ্ছেন, এইখানটা আমরা একটি ব্রাশ নেব, এইরকম একটি ব্রাশ নেব। ব্রাশ নেওয়ার পর এখানে সুন্দর করে ওয়াশ করব। আমাদের বাসায় অনেকের ব্রাশ আছে, আমরা সুন্দর মতো ব্রাশটি নেব। ব্রাশটি নিয়ে এখানে ওয়াশ করব। ওয়াশ করার পরে আমাদের সবার বাসায় কম বেশি সিফটি পিন আছে। এই সিফটি পিনটা নিয়ে আমরা একদম ছোট্ট করে এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা খুব সুন্দর করে ঢুকায় ঢুকায় একটু পরিষ্কার করে দেব। হালকা আস্তে করে জোরে না, আস্তে করে ঘুরিয়ে দিব, যাতে করে যদি কোনো ময়লা থাকলে বা কিছু থাকলে সেটা বের হয়ে আসে। আস্তে আস্তে করে, যাতে করে ভিতরে একদম চলে না যায়। এইভাবে, এই যে খুব অল্প অল্প করে। আচ্ছা, দেখি এখন সাউন্ডটা কেমন হচ্ছে। ওই গানটা আবার শুনি তো। হ্যাঁ, এখন সাউন্ডটা মনে হচ্ছে একদম আগের মতো হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর সাউন্ড হচ্ছে। খুবই সহজে আমরা আমাদের বাসায় বসে কাউকে না দেখিয়ে খুবই সুন্দর করে ইচ্ছা করলে এই সমস্যাটার সমাধান করতে পারি। তো কোনো সমস্যা হলে আপনারা নিজেরাই নিজের সমস্যার সমাধান দেখুন। এখন কত সুন্দর সাউন্ড হচ্ছে। তো আসসালামু আলাইকুম।